चलो चलो जाओ खूब मारबे নেমে যাবো কেমন লাগলো পুজো দিয়ে? মর্নিং সবাইকে, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল লেজলি ম্যানেড ওয়াইল লাভ দিস লাইফ। আজকে আমাদের ডে 4, তাই তো? হ্যাঁ, আজকে ডে 4, আজকে অফিশিয়ালি লাস্ট ডে। কালকে আমরা বেরিয়ে যাচ্ছি সকালবেলা। তো আজকে আমাদের, তোমাদের যেমন বলেছিলাম, আমাদের আজকে টয় ট্রেন, রোপওয়ে আর জুয়ের প্ল্যান রয়েছে। সন্ধ্যেবেলা তো শপিং করবো, স্ট্রিট ফুড খাবো, এইসব প্ল্যান রয়েছে। তো আমরা ওই জন্য রেডি হয়ে গেছি। কেভেন্টার্সের প্ল্যানটা আমরা ক্যান্সেল করলাম, কি বলতো, যেহেতু আমাদের অলরেডি টয় ট্রেনের টিকিটটা কাটা হয়ে গেছে। যদি বাই চান্স মিস করে ফেলি না, তাহলে একদম পুরো পুরো টাকাটা চলে যাবে। তো ওই জন্য কেভেন্টার্স আমরা কালকে যাব। কালকে সকালবেলা ওখান থেকে ব্রেকফাস্ট করে লাগেজ নিয়ে বেরিয়ে যাবো। আমাদের আবার 3টে ট্রেন রয়েছে বন্দে ভারত। তো ওটা এখন আমরা চা দিয়ে গেছে, আমরা চা খাচ্ছি। চাটা খেয়ে আজকে ব্রেকফাস্ট এখান থেকেই করে নিচ্ছি। ওরা বোধহয় ব্রেড, তারপরে ডিম সেদ্ধ, কলা এইসব দেবে। তো লুচি বলেছিল, বাট একটা না 3 দিন ধরে লুচি খেতে ভালো লাগবে না, ওই জন্য খাচ্ছি না। যাই হোক, চলো দিনটাকে স্টার্ট। আমাদের চলে এসছে। ব্যাপারটা হচ্ছে, ওরা একদম ব্রেডটাকে না টোস্টারে বোধহয় দিয়েই তুলে নিয়েছে, একটু ইয়ে করেনি। আমি কলা খাই না বলে কলা নিইনি, আমিও নিইনি। কলা খেলে যদি আমার সমল টমল হয়ে যায় সকালবেলা, টিনের খোসাটা ছাড়িয়ে দেয়। আমি ভালো করতে সারিয়ে দেয়নি, কেন? কি দরকার, তুমি সারিয়ে দেখতে পাবে কেমন ডিম। মানে ও যা খুশি একটা বলে দেয়, কেমন ভুলভাল লজিক। চলো খেয়ে নি, খিদে পাচ্ছে। হ্যাঁ, ব্রেকফাস্টটা করে নিয়ে আমরা বেরোবো। চলো খেয়ে নিই। রেডি হয়ে পড়েছি, আমরা এবার বেরিয়ে পড়ি। আমরা যাবো এখন টয় ট্রেন চাপতে। চলো চলো। আমরা যে হোটেলটাতে ছিলাম, সেই হোটেল থেকে আমাদের দার্জিলিং স্টেশন হচ্ছে 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে থাকে। তো এটা আমরা গাড়ি করে যাইনি, আমরা নিজেরা হেঁটে হেঁটেই চলে গেছিলাম। এই দেখো, দার্জিলিং স্টেশন তো আমরা পৌঁছে গেছি। কালকে আমাদের যেহেতু টিকিট কাটা ছিল, ওই জন্য চাপ নেই টিকিট কাটারও। আমাদের ট্রেন আসতে মোটামুটি 10-15 মিনিট সময় রয়েছে। আর এই দেখো, কাঞ্চনজঙ্ঘা আজকে কত ভালো করে দেখা যাচ্ছে। আজকে একদম মেঘটে কিছু নেই। এটা হচ্ছে একদম দার্জিলিং স্টেশন থেকে তোমাদেরকে দেখাচ্ছি। 9:30তে রয়েছে আমাদের ট্রেন। আমাদের দাঁড়াতে একদমই হয়নি, স্টেশনে ঢুকেই দেখি ট্রেন অলরেডি দাঁড়িয়ে রয়েছে। তো এই ট্রেনটাই বাতাসিয়া লুপ হয়ে ঘুম যাবে, তারপর আবার ব্যাক করবে। ট্রেনের মধ্যে আমরা উঠে বসে পড়েছি, আর আস্তে আস্তে সবাই উঠে পড়ছে। ট্রেনের ভেতরটা কিন্তু আমি দেখলাম বগিটা পুরো উডেন। যাই হোক, এবার ট্রেন আমাদের চলতে শুরু করে দিয়েছে। তবে ব্যাপারটা হচ্ছে যে চারিদিকটা এরকম কাজ দেওয়া রয়েছে, তো তুমি একদম সব দিকের ভিউটা পাবে আর খুব ভালো লাগবে। যেদিকে ট্রেনটা যাবে সেই মানে ট্রেনের ডান দিকে সবসময় বসার চেষ্টা করবে, তাহলে তুমি সমস্ত সিনারি দেখতে পাবে। বাঁ দিকটাতে অতটা ভালো করে দেখা যায় না, বাট আমাদের তো টিকিট যা পড়েছিল, তো 2টো সিট ডান দিকে ছিল, 2টো বাঁ দিকে ছিল। টয় ট্রেনের ফার্স্ট স্টপ হচ্ছে বাতাসিয়া লুপ। তো বাতাসিয়া লুপ আমরা পৌঁছে গেছি। এইখানে মোটামুটি ওই 15 মিনিট মতো বললো যে দাঁড়াবে। 15 মিনিট মতো দাঁড়িয়ে তারপরে এটা আবার চলতে শুরু করবে, ঘুমে যাবে। চালাও চালাও যাও, খুব মারবে নেমে যাবো। হ্যাঁ, আর ঠিক আছে। আমাদের যে আজকে কি আফসোস হচ্ছে, কালকে আমরা বেকার আসলাম। আজকে বাতাসিয়া লুপে মোটামুটি 15 মিনিট ধরে দাঁড়িয়ে আছে। এটা আবার ঘুমেও দাঁড়াবে, মানে কালকে আমাদের এক্সট্রা দরকারই ছিল না ওখানে। যাক ভালো, দুবার করে দেখা হয়ে গেল। 15 মিনিট দাঁড়ানো এখানে হয়ে গেছে। আমাদের আগের যে ট্রেনটা ছিল, ওই ট্রেনটা ছাড়ছে, এরপরে আর কি আমাদের ট্রেনটাও ছেড়ে দেবে। এই যে নেক্সট স্টপে আমাদের ট্রেন দাঁড়িয়ে পড়েছে, আমরা নেমে পড়েছি। আর মোটামুটি ট্রেন থেকে যারা ছিল সবাই নেমে পড়েছে। এদিক ওদিকটা একটু ঘুরে দেখব। হলটা এমনি এমনি না, হলটা হচ্ছে আমাদের ইঞ্জিন চেঞ্জ হবে, তাই। এই হলো সেই ঘুম মিউজিয়াম, এই দেখে যাবে। ঘুমিয়ে পড়ো না। হোয়াট? ঘুম স্টেশনে নেমে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম এই রেল মিউজিয়ামে। রেল মিউজিয়ামটা খুব একটা বড় না, কিন্তু এখানে ছোট একটা ইঞ্জিন রাখা ছিল, আর সবাই ওখানে দাঁড়িয়ে ফটো তুলছিল। আমরা একটু চারিপাশটা হেঁটে দেখলাম। আমাদের ট্রেনের নতুন ইঞ্জিন লাগাচ্ছে, এবারটা মানে স্টিম ইঞ্জিন দিয়েছে, জানি না
যাই হোক, আমরা একটু ঘুরতে ঘুরতে দেখলাম এখানে অনেক খাবারের দোকান আছে। প্রথমে ভেবেছিলাম মোমো খাবো, কিন্তু খুব একটা সময় ছিল না বলে একটা ক্রিম রোল আর একটু পপকর্ন নিয়ে আমরা ট্রেনে উঠে পড়লাম। এদিকে হাঁটতে হাঁটতে এখানে দেখলাম ব্যাগ কিনবো, কিন্তু পরেই কিনবো, থাক। ঠিক আছে, ক্রিম রোল বাট চকলেট থেকে শুধু ওপরেই আছে। কি করে খাবে এটা? আমি ওটাই ভাবি অনেকক্ষণ ধরে ঘুরিয়ে যাচ্ছি। খাওয়া বসে আছে। যা পুরো মুখে লেগে গেল। কেমন হয়ে গেল রাইড? আমরা আবার ফিরছি। চলে এলে এখান থেকে আমরা যাব রোপওয়ে, জু, মহাকাল মন্দির, আরও যা যা ছোটোখাটো আছে সেগুলো সব দেখতে। আমাদের ড্রাইভার দাদাও চলে এসছে। আমরা এবার এখন যাচ্ছি রোপওয়েতে। ফার্স্টে রোপওয়েটা করে নেবো, ওটা একটুখানি টাইম লাগবে। আমাদের সাথে একটা বাজে ব্লান্ডার হয়ে গেছে, রোপওয়ে বন্ধ রয়েছে, তো আমাদের রোপওয়ে আর চাপা হলো না। ওদের নাকি লিজ শেষ হয়ে গেছে, সেজন্য মানে অলমোস্ট পরশুদিন থেকে রোপওয়ে একেবারে বন্ধ, তো রোপওয়েটা ক্যাশ হয়ে গেল। আমরা ওই জন্য এখানে এই যে টেনজিন রক, মানে এখানে সবাই রক ক্লাইম্বিং করে, ছোট ছোট দুটো পাথর মতো রয়েছে। আরে ওদের তো সব আছে। আমি ওকে বলছিলাম ও যদি রক ক্লাইম্বিং করে, আসলে এটা সেফ, এখানে পড়ে যাওয়ারও কোনো চান্স নেই, কিছু না। এটা একদমই মানে ছোট, ওই ধরো দোতলা বাড়িও সমান নয়, কিন্তু ও বললো যে না, করবো না। এই দেখো এইখানটাতে সবাই করছে, অনেকেই করছিল, কোনো মানে বিশেষ চাপ নেই, এটা ইজি দেখে লাগছিল অ্যাটলিস্ট। আমি করিনি, আমার একটুখানি চাপই লাগছিল। এখানে যেহেতু বিশেষ কিছু করার নেই, আমরা তাই গেলাম দার্জিলিং টি গার্ডেনে। তো টি গার্ডেনটা ব্যাপারটা হচ্ছে, আমরা আসার পর থেকে 3-4টে টি গার্ডেন ঘুরে নিয়েছি, তো ওইখানে আর বিশেষ কিছু দেখার মতো ছিল না। আমরা খালি নামলাম, কয়েকটা ফটো তুললাম, আর এখানে ওই সবাই নেপালি পোশাক পরে ছবি টবি তুলছিল, তো আমরা যেহেতু সেগুলো করিনি তাই আর কিছু ছিল না। কোথায় যাচ্ছ একা একা? এই যে জু 5 মিনিট ওয়াক, 5 মিনিটের বেশি হাঁটলে শাস্তি দেবে। তুমি পড়ে যাচ্ছ কেন গো? এখানেও জানো, একটুখানি ওঠার পর আমরা জানতে পারি যে আজকে জু বন্ধ। মানে আমাদের সাথে কি যে হচ্ছে, আমাদের সাথে ফ্লপ হয়ে গেছে। আমাদের রোপওয়ে প্ল্যান ছিল, ওটা আজকে হচ্ছে না, এখন বন্ধ রয়েছে রোপওয়ে পরশুদিন থেকে। আর তারপরে আমরা গেলাম হচ্ছে জুতে। জুটাও যেহেতু আজকে বৃহস্পতিবার, ওই জন্য জু বন্ধ, তো জুটাও ফ্লপ হয়ে গেছে। আমরা ওই জন্য এখন দেখতে এসেছি মহাকাল মন্দির। যেতে হবে অত দূর? হ্যাঁ, হাঁটতে হবে, চলো। এই মহাকাল টেম্পলটা কিন্তু অনেকটাই উঁচুতে রয়েছে, গাড়ি তোমাকে যেখানে নামিয়ে দেবে ওখান থেকে তোমাকে এই সিঁড়িগুলো ধরে ধরে একদম মেন মন্দির অবধি পৌঁছতে হবে। আর এই প্রত্যেকটা পুরো রাস্তাটাতে এরকম পতাকাগুলো থাকে, দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু একটু চাপ আছে। কেমন লাগছে উঠতে? আজকের দিনটা একটু ফ্লপই হলো, সকাল থেকে কিছুই হয়নি সেরকম। যাই হোক, কি করা যাবে। চলো চলো, আমার মার জোশ দেখেছো, সবার আগে চলছে। মন্দিরের ভেতরটা কিন্তু ভীষণ সুন্দর আর এত কালারফুল, খুব ভাল লাগছিল দেখতে। আর এই মন্দিরে মহাকালের যে তোমার মন্দিরটা রয়েছে, মেন মন্দির, তার চারপাশে কিন্তু অনেক ঠাকুরের মন্দির রয়েছে। একটা মা দুর্গার মন্দির রয়েছে, তারপরে তোমার গণেশ ঠাকুরের মন্দির রয়েছে, তারপরে কালী ঠাকুরের মন্দির রয়েছে। এই দেখো, এটা যেমন হচ্ছে গণেশ ঠাকুরের মন্দির ছিল। তো এখানে প্রত্যেকটা মন্দিরে তুমি ইন্ডিভিজুয়ালি গিয়ে কিন্তু পুজো দিতে পারবে। প্রত্যেকটা মন্দিরের একদম সেন্টারেই রয়েছে মহাকালের মন্দিরটা। তো এবার এই মহাকালের মন্দিরের একদম বাইরে রয়েছে নন্দী বাবার একটা মূর্তি, আর তারপর তুমি দরজা দিয়ে ঢুকলেই একদম বাবার দর্শন করতে পারবে। মেন মন্দিরে ঢুকে আমরা মহাকালের খুব ভালো করে পুজো টুজো দিয়েছি। আর বাইরে থেকে কিছু না কিনে আনলে কোনো চাপ নেই, ওনারাই তোমাকে প্রসাদ দেবেন, প্রসাদে নকুলদানার বাতাসা থাকে, আর এইখান থেকে তুমি দাগাও নিতে পারো। কেমন লাগলো পুজো দিয়ে? মন্দিরের ভেতরেই তুমি বাইরের দিকটাতে জুতো রাখতে পারবে, তো আমরা এখানে জুতোটা রেখে গেছিলাম, এটা পরে বেরিয়ে যাব। আমাদের পুজো টুজো দিয়ে এবার আমরা আস্তে আস্তে নিচে নামবো। অনেক জিজ্ঞেস করার পর আমরা বুঝতে পারলাম এই রাস্তা দিয়েই ম্যাল রোডে যাওয়া যায়, তাই আমরা আস্তে আস্তে নামতে শুরু করলাম। মাঝে মাঝে মনে হয় না দৌড়ে নেমে যাই, খুব ঢাল নিচে, কিন্তু যাই হোক, বাবা মা তো পারবে না, আস্তে আস্তে সে নিয়ে নামছি। আর এখানেও অনেক পুরোহিত বসে আছে, সবাই একবার করে ডাকছে, বলছে টিকা নিয়ে যেতে। এদিকে আমরা যেতে যেতে দেখলাম একটা বাঁদর তার মাকে দেখে কোথা থেকে কী সব যেন খাচ্ছে আর উপরে ওঠার চেষ্টা করছে, কিন্তু বারবার পিছলে পড়ে যাচ্ছিল।
যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা এদিকে ম্যাল রোডে চলে এলাম। এদিকে দেখছি যে কত সুন্দর লাগছে এই জায়গাটা। আসলে কালকেও আমি ভাবছিলাম যে কোথা থেকে এরা এত পুজো দিয়ে ফিরছে। এখানে আমি দেখলাম কতগুলো খচ্চর দাঁড়িয়েছিল, তাদের হেয়ার স্টাইলগুলো দেখো কীরকম সুন্দর বিড়ি করে রেখেছে। এদেরকে দিয়ে আসলে ছোট ছোট বাচ্চারা এদের উপর চড়ে। যাই হোক, এরপরে আমাদের খেতে হবে। আমরা চলে গেলাম কুঙ্গা রেস্টুরেন্টে, কিন্তু ঢুকে খুব ডিসঅ্যাপয়েন্টমেন্ট হলো, কেন কি অনেক লাইন দিতে হয় নাকি এটাতে। কুঙ্গা তো সকাল থেকে সবাই বুক করে যায়, তো ওখানে খাওয়া দাওয়া হবে না, ওখানে প্রচুর 3-4 ঘন্টা টাইম লাগবে। তো আমরা এই সামনে আরেকটা রেস্টুরেন্ট ছিল ওখানে গেলাম। এবার বাবা যেহেতু ভাত খাবে ওই জন্য একটা মাছ থালি নিয়েছিল, ওর মধ্যে ওই আলু পোস্ত, ডাল, একটা তরকারি ফুলকপি দিয়ে, মাছ এইসব ছিল। আর আমাদের জন্য ক্রিসপি চিলি বেবিকর্ন নেওয়া হয়েছিল। বাবার তো খাওয়া হয়ে গেল। দাদা শাক খাচ্ছে আর তার সাথে কেমন চাইনিজ খাচ্ছে। এটা কি হচ্ছে? মেন কোর্সে আমরা নিয়েছিলাম একটা চিকেন ফ্রাইড রাইস, একটা চিকেন নুডলস আর একটা চিলি চিকেন। ব্যাপারটা হচ্ছে বেশি খাবার মানে খাচ্ছিলাম না, চিকেনটা এত বেশি খাওয়া হচ্ছে তো খুব বেশি খেতে ইচ্ছাও করছে না। আর ভেজের মধ্যে কিছু সেরকম নেওয়ার ছিল না। কেমন? আর মানে কি বলতো, আমরা খাওয়া দাওয়া করে এসেছিলাম, এত বেশি টায়ার্ড লাগছিল, এসেই না ঘুমিয়ে পড়েছি। আর কিছু মানে ভাবিনি, তখন প্রায় 3:45 মতো বাজে। আর 3:45 শুয়েছি আর একবারে 6:45 উঠেছি। এখন 7:45 বাজে, একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন একবার বেরোচ্ছে, একটু কেনাকাটি করার আছে, করে নিয়ে একবারে চলে আসবো। চল যাওয়া যাক। আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে কি বলতো, সোয়েটারের অপশান প্রচুর রয়েছে। তো আমরা ভাবছিলাম যে বাড়ির সবার জন্য একটুখানি সোয়েটারটা কেনার ছিল। তো আমরা এখানে একটা শপে ঢুকেছিলাম, এখান থেকে আমরা মামনির জন্য, বাবার জন্য, আমার বাবার জন্য, মায়ের জন্য, ওদিকে আরও জেঠি জেঠাদের জন্য কিছু জিনিস আমাদের নেওয়া ছিল, ওগুলো নিলাম। তারপর দার্জিলিংয়ে এসে চা তো নিতেই হবে, দার্জিলিং টি। তো আমরা ভালো একটু চাও নিলাম। আর এই টি শপটা না খুব ভালো, শেষ হয়ে গেলে ওদের ইমেল আইডিতে ইমেল করলে 4 দিনের মধ্যে তোমার বাড়িতে চা পৌঁছে যাবে। একটু বেশি কেনাকাটি করে ফেলেছি, আর আমাদের ব্যাগের মধ্যে জায়গা হচ্ছিল না, আর একসাথে অতগুলো প্যাকেট নিয়ে হাঁটতে প্রবলেম হচ্ছিল বলে আমরা একটা লোকাল শপে ঢুকলাম। এখান থেকে একটা বড় ব্যাগ কিনেছি, যাতে সব একসাথে ভরে নিয়ে যাওয়া যায়। আজকের দিনটা আমরা ডিসাইড করে রেখেছিলাম যে আজকে আমরা কোনো হোটেলে খাবো না, আজকে আমরা দার্জিলিংয়ের সব স্ট্রিট ফুডগুলো এক্সপ্লোর করব। কিন্তু আমাদের সবারই না পেটের মধ্যে একটু গুড়গুড় গুড়গুড় করছিল, সেই জন্য লাস্টে আর স্ট্রিট ফুড খাওয়া হলো না। সেজন্য আমরা একটা বাঙালি রেস্টুরেন্টে চলে গেলাম, কেন কি রাতে আর ভাত খাবো না, রাতে রুটি খেতেই হবে। তো এখানে আমরা সেই একটা চিকেন আর একটা মিক্স ভেজের আইটেম অর্ডার দিয়েছি, সঙ্গে রুটি ছিল। এখানকার রেস্টুরেন্টের খাবারগুলো কিন্তু প্রত্যেকটাই খুব ভালো, আর রেস্টুরেন্টটাও খুব সাজানো গোছানো ছিল। আমরা সেই জন্য সবাই মিলে বসে খাওয়া দাওয়া করতে শুরু করে দিলাম। গরম গরম খাবার দিয়েছিল, আমি তো একটু মুখে দিয়ে এরকম হু হু করে ফেললাম, গরম গরম খাবার দিয়েছিলাম তো মুখটা চলে যাচ্ছিল। যাই হোক, দেখো রেস্টুরেন্টটা কি সুন্দর, আর আমরা সবাই খুব আরামসে বসে মজিয়ে মজিয়ে খেলাম। খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি। আজকে আমার একটু শরীরটা ভালো লাগছিল না, বললাম না, পেটটা একটু ব্যথা ব্যথা করছিল। যে স্ট্রিট ফুড খাওয়ার প্ল্যান ছিল, ওটাকে গ্যাস করেছি। স্ট্রিট ফুডটা আসলে বিশাল মানে খুব অয়েলি। আর আমার এরকম বলা উচিত না, সবাই খাচ্ছিল, বাট আমার জানি না কেন দেখে না খুব ভালো ফিল হলো না। তো ওই জন্য আমি খাইনি। আর সত্যি কথা, খালি চিকেনই মেনলি পাওয়া যাচ্ছিল, সেই চিকেন ডিপ ফ্রাইড। তো আমার ট্রাই করার খুব ইচ্ছে ছিল, আমি আশা থেকে ভেবেছিলাম খাবো খাবো, বাট আমি ভাবলাম কালকে আবার অনেকটা জার্নি রয়েছে, তো এবার শরীরটা যদি বাই চান্স খারাপ করে, এবার যত যাই হোক মানে কন্টিনিউয়াসলি বাইরের খাবার খেয়ে যাচ্ছি, একটু বেশি চিকেন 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 খাওয়া হচ্ছে। তো ওই করে আমার আর শরীরটা যে ভালো লাগছে, আমি একমাত্র কি বলতো মনে হচ্ছিল রুটি খাই, একটু বাড়িতে যদি একটু আলু চচ্চড়ি হতো বা আলু ভাজা হতো তাহলেও চলবে, ওইসব তো পাওয়া যাবে না। ওই জন্য আমি শুধু ওই দুটো রুটি খেয়েছি, আর কিছু খাইনি আজকে। আর একটা ব্লান্ডার হলো, একটা সোয়েটার কাল থেকে দেখে রেখে দিয়েছিলাম কিনবো বলে, আজকে গিয়ে দেখি দোকানটা বন্ধ। আর ওই সোয়েটারটা আমি গোটা মার্কেটে অলমোস্ট প্রায় ধরো 20-25 টাকা দোকান দেখেছি ওই ওই সেম সোয়েটারটা যাতে পাই, কিন্তু পেলামই না। কিরম ছিল না, হাই নেক ছিল আর পঞ্চু ছিল, বাট ভীষণ স্টাইলিশ, আবার ফুল স্লিভ ছিল। মানে আমি এক্সপ্লেন করতে পারবো না, দারুণ দেখতে ছিল, লিটারালি দারুণ ছিল। কি করতে যে আমি ওটা কালকে কিনলাম না, আর ভাবলাম আজকের জন্য রেখে দিলাম। ওটা ওটা আমার খুব খারাপ লেগেছে, আমার ওই জন্য আর কিচ্ছু কিনিনি। আমার এত মন খারাপ হয়ে গেছে, আমার আর কিচ্ছু কিনিনি।
বাট মায়ের জন্য যে সোয়েটারটা কিনেছি ওটাও খুব সুন্দর হয়েছে, মামনির জন্য যে সোয়েটারটা কিনেছি ওটাও সুন্দর হয়েছে। বাবাদের জন্য একটা করে জগরকোট কিনেছি, ওরা আমারই কিছু কেনা হয়নি, আমার তাও একটা টুপি কেনা হয়েছে, ওর তো কিছুই কেনা না, ওরও একটা টুপি কেনা হয়েছে। তো ওইটাই আজকে একদম খুব টায়ার্ড লাগছে, তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে কেভেন্টার্সটাও আমাদের ক্যান্সেল হয়ে গেছে, দার্জিলিং এ বিশাল জ্যাম, আর তারপরে 4 ঘন্টা এখান থেকে লাগে তো যেতে। এবার মাঝখানে আবার আমাদেরকে দাঁড়াতে হবে, একবার লাঞ্চটা করে নিতে হবে। বন্দে ভারত আমাদের রয়েছে রাত দুপুর 3টের সময়, তো এবার লাঞ্চটা করে উঠতে হবে। তো ওখানে আরো 1 ঘন্টা সময় দিতে হবে। ওই জন্য বেশি সকালবেলা আমরা যদি ট্রাইও করি 8:30টার আগে তো কেভেন্টার্সও খুলবে না, তো খুলেও আমাদের ধরো 1 ঘন্টা, তো অনেক দেরি হয়ে যাবে, তো 10টা 10:30 বেজে যাবে বেরোতে করতে। তো কেভেন্টার্সটা এবারের মতো ক্যাচ, নেক্সট টাইম যখন আসবো একদম ফার্স্ট ডেতেই প্ল্যান রেখে দেবো কেভেন্টার্সের, মিস করা যাবে না। তো ওইটাই, এই দুটোই একটু খারাপ লাগা রয়েছে, আদারওয়াইজ আমার দিক থেকে আমাদের ট্রিপটা আমার খুবই ভালো লেগেছে। তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। আজকের ব্লগটাকে জন্য এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর যদি কোনো সাজেশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দিনের সময় তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, দেখা হবে।